আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আজকের মেইন টপিক হচ্ছে আজকে একটা কিবোর্ড রিভিউ করব। মেইনলি এটা হচ্ছে একটা মেকানিক্যাল কিবোর্ড। আমি আগে কখনো মেকানিক্যাল কিবোর্ড ইউজ করি নাই, এটাই হচ্ছে আমার ফার্স্ট টাইম। লাস্ট 1 মান্থ ধরে আমি এই কিবোর্ডটা ইউজ করতেছি অ্যান্ড এর পারফরমেন্স, এর লুকস, এভরিথিং সবকিছু নিয়ে আমি একটা ওভারঅল একটা ভিডিও তৈরি করতেছি। আমি কোনো টেক রিভিউয়ার না, ফার্স্টে এটা বলে নেই, আমি কোনো টেক রিভিউ করতেছি না। জাস্ট নর্মাল আমার চ্যানেলের জন্য আমি একটা জিনিস ইউজ করতেছি, আমার পিসির জন্য ইউজ করতেছি। সো রিভিউ করাই যায়, কোনো সমস্যা নাই। আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম, নাথিং এলস। সো বেশি কথা না বাড়াই, একদম ভিডিওতে চলে যাচ্ছি। সো এই হচ্ছে আমাদের মেকানিক্যাল কিবোর্ডটা। এটা হচ্ছে র্যাপো V500 SE। আরেকটা আছে র্যাপো V500 Pro, ওইটা না, এটা এসি। তো এই হচ্ছে কিবোর্ডটা। এখন আমরা আনবক্সিং করব কিবোর্ডটা। আনবক্সিং করতেছি। এই যে এই সাইডের সিলগুলা তোলা অনেক কষ্টে তুলছি। দেখি খোলে নাকি, না খুললে অ্যান্টি কাটার ইউজ করে খুলতে হবে। ট্রাই করি, এই তো খুলছে। হ্যাঁ, এবার কিবোর্ডটা বের করে আপনাদেরকে দেখাচ্ছি। বের করে নেই, ভালোভাবেই প্যাকিং করা আছে। কিবোর্ডটা আমরা টেকল্যান্ড থেকে কিনছি। টেকল্যান্ড থেকে কিবোর্ডটা আমাদের প্রোভাইড করছে, মেনলি কিনছি, অবশ্য প্রোভাইড করে নাই, যাই হোক। আর কিবোর্ডটার সাথে 2 ইয়ার্সের ওয়ারেন্টি আছে, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, হুইচ ইজ রিয়েলি গ্রেট। এই হচ্ছে কি আমাদের কিবোর্ডটা, ফুললি ব্ল্যাক। তারটা একটু আটকে গেছে মনে হচ্ছে, তারটা ফিউজ, এটা তারের আবার এত কাহিনী এত থাকা যায় না, তাই না? এই তো খুলছে। এই হচ্ছে গিয়ে তারটা অতটা বেশি ভালো না, যা দেখে মনে হচ্ছে নর্মাল তার। প্যাকেটিং ইজ গুড, ভালোভাবে প্যাকেট করা আছে, মেইনলি পলিথিন দেওয়া আছে। তো দিস ইজ আওয়ার কিবোর্ড, আওয়ার স্পেশাল মেকানিক্যাল কিবোর্ড। প্যাকেটটা ফালাই দিই। এই সামনে একটা ম্যানুয়াল দেখা যাচ্ছে। ম্যানুয়ালটাতে সব কিছু ডিটেলস লেখা আছে, ইংলিশও লেখা আছে, চাইনিজও লেখা আছে। চাইনিজ না, জাপানিজ, অলরেডি চাইনিজ মেবি। তো এই হচ্ছে আমাদের কিবোর্ড। ক্লিক সাউন্ড শোনাবো একটু পরে। কিবোর্ডটা আমরা আমাদের পিসির সাথে কানেক্ট করছি। এখন দেখতেই পাচ্ছেন এর RGBটা, এইখানে লাইন বাই লাইন RGBটা আছে। মেইনলি একটা ব্যাকলিট টাইপের RGB না, মানে এক একটা কি এক এক কালার শো করে না, এক লাইনের কি একটা কালারই শো করে। দেখতে পাচ্ছেন লুকটা, হুইচ ইজ রিয়েলি গ্রেট। ও সেই লুক। এবার আমরা লাইটটা অফ করে এবার দেখানোর চেষ্টা করতেছি। ভালোই, RGBটা ভালোই দিচ্ছে। আর আগেই বলে রাখি, এই কিবোর্ডটা কিন্তু ব্লু সুইচটা কিন্তু ব্লু সুইচ। আনবক্সিং এর ভিডিও শেষ। এখন আপনাদের সামনে আমি নিয়ে আসছি আমার কিবোর্ডটা। এই হচ্ছে কি আমার মেইন কিবোর্ডটা। আমি কিবোর্ডটা কানেক্ট করাই আছে পিছে। ও হ্যাঁ, আপনাদের যে RGB সুইচ দেখাতে চেয়েছিলাম, এই হচ্ছে কি আমার কিবোর্ডের RGB সুইচ। এই যে এই সাইডে দেখতেই পাচ্ছেন, দেখুন, জানি না কতটা দেখা যাচ্ছে, বাট এই হচ্ছে কি আমার কিবোর্ডের RGB সুইচটা। আমি কিগুলো খুলে রাখছি, ইটস ইজি, অনেক ইজি। কিগুলো খোলা অনেক ইজি, একদম
কাইন্ড অফ পানির মতো ইজি, জলের মতো ইজি, লাগানো ইজি, খোলাও ইজি। সো আপনি যদি কিবোর্ড ক্লিন করার হয় ইজিলি ক্লিন করা যাবে কিবোর্ডটা। এখন আমরা যদি এই ফাংশন বাটনে ক্লিক করে এই কয়েকটা বাটনে ক্লিক করি তাহলে আমার RGB গুলো সুইচ হবে, চেঞ্জ হবে। তো এখানে হচ্ছে গিয়ে আমি যদি হোম ফাংশন কি যে হোমে ক্লিক করি তাহলে আমরা এই ইফেক্টটা পাচ্ছি। তারপরে যদি পেজ আপে ক্লিক করি তাহলে এইটা, পেজ ডাউনে এইটা, পেজ ইন্ডে এইটা, এটা ডিলে এইটা, ডিলেট কিতে এটা, একদম গুড রাইট। হ্যাঁ, আর যদি আমরা ব্রাইটনেস এন্ড স্পিডটা কন্ট্রোল করতে চাই তাহলে আমরা ব্রাইটনেসটা বাড়াইতে পারবো আপ বাটন দিয়ে। যদি আমরা ব্রাইটনেস বাড়াতে চাই আর যদি কমাতে চাই তাহলে একদম জিরোতে নেওয়া যায়, এটাও গুড। আমি যদি চাই আমি RGB অফ করে রাখতে পারবো। এন্ড যদি আমরা স্পিড বাড়াতে চাই তাহলে হচ্ছে কি অবশ্যই রাইট কি, আর যদি আমরা স্পিড কমাইতে চাই তাহলে একদম লেফট কিতে চাপ দিলেই স্পিড কমে যাবে একদম। এন্ড এই কিবোর্ডটা তাদের জন্য যাদের বাজেট অ্যারাউন্ড 2500 টাকা, 2300 থেকে 2500 টাকা, তাদের জন্য আমি এই কিবোর্ডটা সাজেস্ট করব। কারণ এই বাজেটের মধ্যে এর থেকে ভালো কিবোর্ড আমি আর পাই নাই। যদিও ওয়ালটন একটা মেকানিক্যাল কিবোর্ড বের করছে যেটা 2200 টাকা দাম, বাট আমি ওইটা রিভিউ তেমন পাই নাই, সো এটা কেনার কোনো চিন্তাও করি নাই। এন্ড ওইটা ফুললি হোয়াইট কিবোর্ড। সরি, ভিডিওতে একটু প্রবলেম হয়েছিল। তো যেটা বলছিলাম, এই কিবোর্ডটা মেইনলি যারা লো বাজেট গেমার তাদের জন্য। কারণ মেকানিক্যাল কিবোর্ড অনেকগুলাই আছে যেগুলোর প্রাইস অ্যারাউন্ড 5 to 6K, ইভেন 10 to 10K প্লাস কিবোর্ড আছে। ওগুলো অবশ্যই আমাদের জন্য না, আমরা বাজেট গেমার, একদম লো বাজেটের মধ্যে আমরা জিনিস খুঁজি। আর এই কিবোর্ডটা কেনার মেইন রিজন হচ্ছে গিয়ে এটার সাথে আমরা 2 years রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছি। অর্থাৎ যদি আমাদের 2 years এর মধ্যে কিবোর্ডে কিছু হয়, কোনো প্রবলেম হয়, তাহলে আমরা ইজিলি এটা রিপ্লেসমেন্ট পাবো, রিপ্লেস করে দিবে আমাদেরকে। কিবোর্ডটা কেনা যায় টেকলাইন বিডি থেকে 2300 টাকা দিয়ে। এখন প্রাইস, আপডেটেড প্রাইস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, লিংকও দিয়ে দিব, ইভেন যে একটা রিভিউ ভিডিও দিয়ে দিব লিংকে, সরি ডেসক্রিপশন বক্সে। অ্যান্ড যদি আমার ভিডিও ভালো না লাগে তাহলে ওই মানে ভালো লাগলেও না লাগলেও ওখান থেকেই দেখে নিয়েন, একদম ভালো। যদিও তেমন একটা রিভিউ পাই নাই আমি অনলাইনে, এটা মেইনলি হচ্ছে গিয়ে V500 Pro যেটা, সেটা রিভিউ আছে। সো প্রো আর এটা অনেক কাইন্ড অফ সেম, বাট এটাতে মাল্টিমিডিয়া কি আছে আর প্রোতে মাল্টিমিডিয়া কি নাই, এটা হচ্ছে মেইন পার্থক্য। দাম প্রায় সেম একই, 2200 টাকা 2300 টাকাই, এটাও 2300 টাকা। আর এটার মেইন বৈশিষ্ট্য হচ্ছে মেকানিক্যাল কিবোর্ডের মেইন বৈশিষ্ট্য হচ্ছে ক্লিকি সাউন্ডটা। আমরা যদি ইয়ে করি, দেখেন সাউন্ডটা, রাইট, ক্লিকি একটা সাউন্ড আছে, ক্লিকি সাউন্ড, সুপার ক্লিকি, কাইন্ড অফ সুপার ক্লিকি। এন্ড লাস্ট বাট নট দ্য লিস্ট, কিবোর্ডটার ওয়েট অলমোস্ট 1 kg, মানে অ্যারাউন্ড 900 গ্রাম কিবোর্ডটার ওজন। সো যারা ভাবতেছেন যেটা অনেক হালকা হবে, অবশ্যই না। এটার ওজন হওয়ার কারণ আছে, ফ্রন্টের পুরোটুক অ্যালুমিনিয়ামের বডি অ্যান্ড পিছে বেশ ভালো মানের প্লাস্টিক দেওয়া হয়েছে, এর জন্য মেইনলি হচ্ছে গিয়ে এটার ওয়েটটা একটু বেশি। পিছে হাইট অ্যাডজাস্টমেন্টের জন্য জায়গা আছে, এইগুলা কাইন্ডা আরেকটু ভালো হলে ভালো হতো, আরেকটু চা, বাট ইটস ওকে। তো এই হচ্ছে কি আমার কিবোর্ড। সো এইটুকুই ছিল, আর কিছু বলার নাই। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং মাই ভিডিও। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই লাইক দিবেন অ্যান্ড ডোন্ট ফরগেট টু সাবস্ক্রাইব মাই চ্যানেল। আর আজকে আর কিছু না বলি, টাটা, বাই বাই।